কালাপাথরে বরফ নিয়ে খেলা আর নাচানাচি করার পর আমরা বেরিয়ে গেলাম গুরুদংমার লেকের উদ্দেশ্যে। গুরুদংমার লেক ভারতের সেকেন্ড হাইয়েস্ট লেক, যার অ্যালটিটিউড 17,800 ফিট। আসলে সত্যি বলতে গেলে এই গুরুদংমার লেক দেখতেই এত দূরে আসা। বাইরের ল্যান্ডস্কেপ এখন পুরোই চেঞ্জ হয়ে গিয়েছে, সবুজের চিহ্ন মাত্র নেই, কেবলই ধূসর পাহাড় আর কোল্ড ডেজার্ট। মনে হচ্ছিল আমরা লাদাখে চলে এসেছি। কিছুক্ষণ পরেই আমরা পৌঁছে গেলাম গুরুদংমার লেকে, কিন্তু ওখানে গিয়ে দেখি প্রচণ্ড জোরে হাওয়া বইছে, সাথে উড়ে বেড়াচ্ছে স্নোফ্লেক্স। দূরের কিছুই দেখা যাচ্ছে না, স্নোস্টর্ম হচ্ছে, টেম্পারেচার পৌঁছে গেছে মাইনাসে। এই দুর্যোগ পরিস্থিতিতে কোনো মতে কিছু ছবি তুললাম আর জব্বলপুর থেকে আসা এই বন্ধুদের সাথে আলাপ করলাম, কিন্তু ঝড় বেশিক্ষণ সহ্য করতে না পেরে গাড়িতে উঠে বেরিয়ে এলাম গুরুদংমার লেক থেকে।